এই যে এইভাবে ব্লগ ভিডিও করে এইভাবে যারা বাইরে বাইরে ভিডিও করো মানে ট্রাভেল ব্লগ করো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই ভালো একটা ইউটিউব সেটআপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সামনে একটা পার্সেল আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর প্রথমে তোমাদেরকে বলি যে আমি ইউটিউবে প্রথম ভিডিও করছি, মানে ইউটিউবে ক্যামেরার সামনে এই লাইভ ভয়েসে প্রথম কথা বলছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর ক্যাপশন থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে কি পার্সেল আমি আনবক্সিং করতে চলেছি। তো চলো তোমাদেরকে আগে পার্সেলটাই দেখাই। তো এই যে এটা হলো আমার পার্সেল, আর পার্সেলটা কিন্তু আমি তোমাদের সামনে আনবক্সিং করবো বলে এখনো কিন্তু আনবক্সিং করি নাই। আর পার্সেলটা আমার আদৌ ভালো এসেছে না খারাপ এসেছে সেটা কিন্তু আমি জানি না। তো চলো আগে আমি আনবক্সিং করেই তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমি যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে এই স্প্রিংটা, আর এখানে মোবাইলটাকে রেখে ব্লগ ভিডিও শ্যুট করা হয়। আর মোবাইলটার সাইজ অনুসারে এটা কিন্তু ছোট বড় করা হবে। আর এই যে এটা হচ্ছে গরিলাপড, এটা হচ্ছে গরিলাপড। এটা আবার অনেকে অক্টোপাস পডও বলে, কারণ এর পায়াগুলো একটু অক্টোপাস পডের মতো দেখতে, মানে অক্টোপাসের মতো দেখতে। এই যে এটা কিন্তু আমি যেখানে খুশি রেখে ভিডিও করতে পারবো, যেমন তারেও আমি এটাকে ঝুলিয়ে দিতে পারবো, তারপরে মাটিতেও এরকম রেখে এখানে মোবাইলটা রেখে আমি ভিডিও করতে পারবো। তোমাদেরকে আমি একটা অন্য ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ব্লগ ভিডিও করে। এই স্প্রিংটা, এই যে চাকাটা আছে, এই চাকাটা 360 ডিগ্রি কিন্তু রোটেট করা হবে, এই যে এভাবে। তো এই চাকাটা আমি খুলেও এই স্প্রিংটা এখানে লাগাতে পারবো, আবার চাকাটা না খুলেও আমি স্প্রিংটা লাগাতে পারবো। তো চাকাটা আমি খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এবার আমি এটাকে এখানে সেট আপ করছি, তোমরা দেখো। তো এখন আমি স্প্রিংটা লাগানো হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে একটা অন্য ফোন দিয়ে দেখাবো যে ব্লগ ভিডিও কেমন করে করে। তো এই যে আমার একটা অন্য ফোন, এই ফোনটা আমি এখন এখানে লাগিয়ে তোমাদেরকে দেখাই। এই যে এইভাবে ব্লগ ভিডিও করে এইভাবে। তো এইভাবেও ব্লগ ভিডিও করা হয়, আবার ফোনটা এইভাবেও ভিডিও করা হয়, এই যে। তো তোমরা যারা বাইরে বাইরে ভিডিও করো মানে ট্রাভেল ব্লগ করো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই ভালো একটা ইউটিউব সেটআপ। তো আমিও কিন্তু বাইরে বাইরে ভিডিও করি, মানে আমিও ট্রাভেল ব্লগ করি, তার জন্য আমি এই প্রোডাক্টটা অর্ডার করেছি। আমি এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, আর ফ্লিপকার্টে আমার দাম নিয়েছে, এটা তোমাদেরকে আগে বলেছি, এটা দাম নিয়েছে আমার কাছে 450 টাকা। তো যাই হোক, প্রোডাক্টটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এটার সাথে একটা ব্লুটুথ দেয়, যেটা ক্যামেরা অন অফ করার জন্য একটা ব্লুটুথ দেয়, কিন্তু আমার কাছে আমাকে ব্লুটুথটা দেয় নাই, কারণ আমার ব্লুটুথের দরকার নেই, সেই জন্য আমি ব্লুটুথটা অর্ডার করি নাই। তো যাই হোক, আমি ক্যামেরাটা হাত দিয়েই অন অফ করতে পারবো, তাহলে আমার ব্লুটুথের কি দরকার, তাই না? আর আমার 1K সাবস্ক্রাইব কমপ্লিট হতে আর মাত্র কয়জন সাবস্ক্রাইবার দরকার। তোমরা তাড়াতাড়ি আমার 1K সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।